উত্তরবঙ্গে গ্রেফতার আরও এক ভুয়ো সরকারি চিকিৎসক। উত্তর দিনাজপুরের চোপড়া আলিপুরদুয়ারের বীরপাড়ার পর এবারে জালে জলপাইগুড়ি নাগরাকাটার ধুমপাড়া স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক স্নেহাশিস চক্রবর্তী। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতার করে বানারহাট থানার পুলিশ। বৃহস্পতিবার স্নেহাশিসকে জলপাইগুড়ি আদালতে তোলা হবে। পুলিশ জানিয়েছে 2016 নভেম্বরে ধুমপাড়ার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক হিসেবে কাজে যোগ দেন স্নেহাশিস চক্রবর্তী। কলকাতার বেলেঘাটার এই বাসিন্দা এর আগে বীরপাড়া চা বাগানের চিকিৎসক হিসেবে কাজ করতেন। উত্তর 24 পরগনা বিধাননগরে একটি স্বেচ্ছাসেবী সংস্থার চিকিৎসক পদেও কাজ করেন তিনি। পুলিশের দাবি, জাল সার্টিফিকেটে লেখা রয়েছে 1994 সালে কলকাতা থেকে MBBS পাশ করেছেন স্নেহাশিস চক্রবর্তী। অভিযোগ, বিহারের ভাগলপুর থেকে তৈরি করা হয়েছে এই জাল সার্টিফিকেট। কিভাবে ধরা পড়লেন এই ভুয়ো চিকিৎসক? জেলার স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, স্নেহাশিস চক্রবর্তীর কথায় সন্দেহ হয় নাগরাকাটা ব্লক স্বাস্থ্য আধিকারিকের। তিনি তা জানান জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক জগন্নাথ সরকারকে। এরপর CMOH এর দপ্তর থেকে মঙ্গলবার বানারহাট থানায় স্নেহাশিস চক্রবর্তীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার বিকেল 4টে নাগাদ ধুমপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকেই তাকে গ্রেফতার করে পুলিশ। অভিযোগ ছিল যে ওর রেজিস্ট্রেশন বা যে সমস্ত কাগজ দিয়ে আমাদের ডিপার্টমেন্ট থেকে চাকরি পেয়েছিল, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, সেই কাগজগুলো সম্পূর্ণই ভুয়ো এবং সেটা ও নিজেই এটা দিয়েছে, আন্ডারটেকিং দিয়েছে, লিখিত আন্ডারটেকিং দিয়েছে। তো যার জন্য আমাদের কোনো ডাউট নেই, অভিযোগ করার ফলে গ্রেপ্তার হয়েছে এবং আইনানুগ এখন যা ব্যবস্থা হবে পুরোটাই আইনানুগ হবে। এর আগে উত্তরবঙ্গ থেকে খুশিনাথ হালদার ও কাইজার আলম নামে দুজনকে ভুয়ো চিকিৎসক অভিযোগে গ্রেফতার করেছে CID। তাদের জেরা করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন এক চিকিৎসক ও তার ছেলের নাম উঠে আসে। স্বাস্থ্য দপ্তরের এক শীর্ষ কর্তার ভূমিকাও খতিয়ে দেখছে CID। ভুয়ো ডাক্তার নিয়োগের ক্ষেত্রে একটা বড় সড় চক্র রয়েছে বলেই ধারণা CIDর। বুধবার জলপাইগুড়ি থেকে গ্রেফতার ভুয়ো চিকিৎসক স্নেহাশিস চক্রবর্তীর সঙ্গে সেই চক্রে কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। রাজা চট্টোপাধ্যায়, ABP আনন্দ, জলপাইগুড়ি।